এখানে দুটি মেয়ে রাস্তাতে হাঁটছিল, তারপর সে দেখতে পেলো তাই মেয়েটির জামা ছেঁড়া। এটি দেখে বললো কি তোর তো জামা ছেঁড়া। তারপর মেয়েটি বললো যে এটা কিভাবে ছিল, এটা তো আমি কখনো দেখিনি। তারপর মেয়েটি বললো এখন তো আমি ছিঁড়া জামা নিয়ে কোথাও যেতে পারবো না, এখন কি করবো দোস্ত। তারপর মেয়েটি বললো কোনো চিন্তা করিস না, আমি দেখছি সবকিছু, আমার একটা চীনা দোকান আছে সেখানে চল যাই। তারপর তারা দুজন দোকানের দিকে চলে যায় এবং দোকানের ভিতরে প্রবেশ করে। তারপর দোকানদারটি বলে কি লাগবে আপু আপনাদের। তারপর মেয়েটি বলে আমাদের কিছু লাগবে না, আপনার আগে এটা বলেন যে আপনাদের দোকানে এত নরম কাপড় কেন সেল করেন, কাপড়টি কালকে কিনেছে আর আজকে ছিঁড়ে গেছে দেখুন। তারপর ছেলেটি বলে মেটা মেটা আমাদের দোকানে কাপড় নেই। তা শুনে মেয়েটি চমকে যায়। তারপর কি হলো তা দেখলে আপনিও চমকে যাবেন। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবো সৃষ্টিকর্তা যেন আপনার আর আপনার ফ্যামিলি সকল মনের আশা পূর্ণ করেন। তারপর ছেলেটি বলে আমি সব বুঝে গেছি, আপনারা আগের থেকে বিপদে আছেন। তারপর মেয়েটি বলে ভাই আমাদের একটু সাহায্য করেন। তারপর ছেলেটি বলে আচ্ছা ঠিক আছে চলুন আমি ঠিক শিখে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।